যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। 8 জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে। আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। 8 জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে। আমি চিৎকার করে উঠি। আমাকে তারা ডাকছে অবেলায়, উদ্যানে, সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছে চায় তাই করব। ইস্তেহারে, দেয়ালে, স্টেনসিলে কবিতা এখনই লেখার সময়। নিজের রক্ত, অশ্রু, হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে, সন্ত্রাসের মুখোমুখি, ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। পয়েন্ট 38 ও আরো যা যা আছে হত্যাকারীর কাছে, সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লকআপের পাথরহীন কক্ষে ময়না তদন্তের হেজা কালোকে কাঁপিয়ে দিয়ে, হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে, মিথ্যা ও শিক্ষার বিদ্যায়তনে, শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে, সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবিতা ও লোরকার মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার, স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্যে প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এ মৃত্যু উপত্যকা আমার দেশ না। এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না। এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না। এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব। বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ, বিকেল ও ভাষান। সমস্ত শরীর ঘিরে জোনাকিনা, পাহাড়ে পাহাড়ে ঝুম। অগণিত হৃদয়, শস্য, রূপ, কথা, ফুল, নারী, নদী, প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে। ডেকে নেব টলমলে হাওয়া, রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দেখি। ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি, তাকেও ডেকে নেব কাছে। বিপ্লবের উৎসবের দিন, 1000 ওয়াট আলো চোখে ফেলে রাত দিন ইন্টারোগেশন মানি না। নখের মধ্যে সূচ বরফের চাউরে শুইয়ে রাখা মানি না। পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না। ঠোঁটের ওপরে বুট, জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না। ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না। পিটিয়ে পিটিয়ে হত্যা, খুলির মধ্যে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। চেয়ে দেখো মায়াকোভস্কি, হিকমত, নেরুদা আর খেলোয়াড়, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি। বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লিখবার চেষ্টা চলেছে। গেরিলা ছন্দে রচিত হয়েছে সকল অলঙ্কার। গর্জে উঠুক দলমাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম, রক্তে লাল নীল ক্ষেত, শঙ্খচূড়ের বিষ ফেনা মুখে আহত তিতাস, বিষাক্ত মৃত্যুসিক্ত তৃষ্ণায় কুচিলা, টঙ্কারে সূর্য অন্ধ, উৎক্ষিপ্ত গান্ডীবের ছিলা, তীক্ষ্ণ তীর হিংস্রতম ফলা। ভাল্লা তোমার টাঙ্গি পাশ, ঝলকে ঝলকে বল্লম চর, দখলের সরকি বর্ষা, মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম। বন্দুক, কুর্কি, দা ও রাশি রাশি সাহস, এত সাহস যে আর ভয় করে না। আরো আছে ক্রেন, দাতালো বুলডোজার, কনভেয়ার মিছিল, চলমান ডায়নামো, টারবাইন, লেড ও ইঞ্জিন, ধস নামা কয়লার, মিথেন, অন্ধকারে কঠিন হীরার মতো চোখ, আশ্চর্য ইস্পাতের হাতুড়ি, ডক, জুট মিল, ফার্নেসের আগুনে উত্তোলিত সহস্র হাতে না ভয় করে না। ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয়। আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই। বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসবো আমার বিনাশ নেই। সুখে থাকবো, দুঃখে থাকবো, সন্তান জন্মের সৎকারে,
বাংলাদেশ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন। যে মৃত্যু রাত্রির শীতে জ্বলন্ত বুদবুদ হয়ে ছুটে যায়, সেই দিন, সেই যুদ্ধ, সেই মৃত্যু আনো। 7/5কে রুখে দিক সপ্তডিঙা মধুকর। শিঙা ও শঙ্খে যুদ্ধারম্ভ ঘোষিত হয়ে যাক। রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল, জ্বলে উঠুক কবিতা, বিস্ফোরক বারুদের মাটি। আলপনা, গ্রাম, নৌকা, নগর, মন্দির, যখন তরাই থেকে সুন্দরবনের সীমা সারা রাত্রি কান্নার পর শুষ্ক দাহ্য হয়ে আছে, যখন জন্মভূমির মাটি ও বদ্ধভূমির কাদা এক হয়ে আছে, তখন আর দ্বিধা কেন? সংশয় কিসে? ত্রাস কি? 8 জন স্পর্শ করছে, গ্রহণের অন্ধকারে ফিসফিস করে বলছে, কোথায় কখন প্রহরা। তাদের কণ্ঠে অযুত তারকাপুঞ্জ, ছায়াপথ সমুদ্র। গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তরাধিকার। কবিতার জ্বলন্ত মশাল, কবিতার মোলোটভ ককটেল, কবিতার টলউইন অগ্নিশিখা এই আগুনের আকাঙ্ক্ষাতে আছড়ে পড়ুক, এই আগুনের আকাঙ্ক্ষাতে আছড়ে পড়ুক, আছড়ে